হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দক্ষিণহন ইউটিউব চ্যানেল থেকে পাখিদের আড্ডা গল্প গানে এই প্রচণ্ড গরমে পাখিগুলো আসলে কি করছে? এত গরমে পাখিগুলো আসলে সূর্যের তাপ সহ্য করার মতো কোনো উপায় আছে কি? সো ভিউয়ার্স, আমরা যেন ভুলে না যাই পাখিকে আপনার ঘর বাড়ির আশেপাশে আনাচে কানাচে যেখানে একটু সুবিধা হয় একটি বাটিতে বা মাটির হাঁড়িতে একটু পানি রেখে দিবেন, কারণ এরা সূর্যের তাপ একেবারে সহ্য করতে পারে না, এদের হিট স্ট্রোক হয়ে যায়। সো ভিউয়ার্স, যারা পাখি পালি তারা তো আসলে করবই, আর যারা আমাদের বাড়ির আশেপাশে সুযোগ আছে একটুখানি ছাদের কর্নারে একটুখানি বড় একটি জারে করে একটু পানি রেখে দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, প্রকৃতির পরিবর্তন ভীষণ রকম। এত সূর্যের তাপ, এত সূর্যের দাহ যেটিকে বলছে 40 ডিগ্রি 42 ডিগ্রি টেম্পারেচারেও আসলে মানুষও ঠিক